আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এইখানে এখন ফ্রিজিং রেইন হচ্ছে, তো আমি ভাবলাম ছোট্ট একটা ব্লগ করি। অ্যাকচুয়ালি হয়তো আপনারা আওয়াজ পাচ্ছেন, বরফের মতো, লবণের দানার মতো বরফ পড়তেছে। আমি বেডরুমের উইন্ডো থেকে ভিডিও করছি। কালকে ফ্রিজিং রেইন ওয়ার্নিং, মানে এই যে বরফগুলো পড়তেছে এগুলা জমাট হয়ে, এই স্নোগুলো জমাট হয়ে পিচ্ছিল হয়ে যাবে। কিভাবে বুঝাবো? খুবই বাজে অবস্থা যাবে কালকে। কয়দিন বৃষ্টি ছিল আমাদের এখানে, তো বৃষ্টিতে সব স্নো গলে গেছিল এবং গত 3-4 দিন ওয়েদার খুবই ভালো ছিল, প্লাস টেম্পারেচার। বাট আজকে আবার মাইনাস হয়ে গেছে এবং ফ্রিজিং রেইন, আর কালকে ফ্রিজিং রেইন ওয়ার্নিং। এই আর কি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্যে। আল্লাহ পাক যাতে সবাইকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।